রায়গঞ্জের বিধায়ক মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়, আমাদের সকলের প্রিয় রিঙ্কুদা যেভাবে সবসময় সব পরিস্থিতিতে সবার আগে সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়, তারই পরিপ্রেক্ষিতে তাকে নিয়ে সত্যজিৎ পালের লেখা কবিতা জনতার জননেতা। কল্যাণী গ্রুপ অফ ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠা করেই রিঙ্কুদা শিল্পপতি, দুয়ারে গিয়ে মিটিয়ে চলেছেন সাধারণ মানুষের দুর্গতি। করোনা অতিমারিতে সরকার লকডাউন দিয়ে বলেছিল জীবনের আছে বড় ভয়, ঝুঁকি নিয়ে মানুষকে সহযোগিতা করতেই মানুষের মন করল জয়। মানুষের আশীর্বাদে বিধায়ক হলো দাদা, রায়গঞ্জবাসী বলল জননেতা। বিধানসভায় দাঁড়িয়ে উচ্চস্বরে বলেন রায়গঞ্জবাসীর অধিকারের কথা। আছে কত নেতা, পা মাটিতে ফেলে না, গাড়িতেই করে ভ্রমণ। আমাদের জননেতা অহংকারী নন, মাটিতে পা রেখেই করেন গমন। মানুষের সমস্যা মেটাতেই সমাধান অফিস খোলা। রায়গঞ্জবাসী গর্ব করে বলেন রিঙ্কুদাকে যাবে না ভোলা। অন্নপূর্ণা ভাণ্ডার ছুটে চলেছে শহর থেকে গ্রাম। উপকৃত মানুষ আশীর্বাদ করে জননেতা দিয়েছে নাম। জনগণের অসুবিধার কথা শুনতে বিধায়ক গেলেন দুয়ারে। এলাকার মানুষ পুষ্পবৃষ্টিতে নিলেন তাকে বরণ করে। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই পায় জননেতাকে পাশে। রিঙ্কুদা আমাদের গর্ব, এটাই রায়গঞ্জের আকাশে বাতাসে ভাসে।